ডিপ যত ফ্রিজ আছে সবটাই 21% ডিসকাউন্ট পাবেন আর প্লাস হোম ডেলিভারি ফ্রি পাবেন। একদম ফ্রি, রাইট, একদম ফ্রি। কোনো আপনার হোম ডেলিভারির জন্য কোনো টাকাই দিতে হবে না। 21% আপনি এমআরপি দেখবেন, দেখে এটা থেকে 21% নিজে ক্যালকুলেট করে আমাকে বলবেন যে ভাইয়া 21% এটা আসে, আপনি এই প্রাইস আমাকে দিয়ে যান। আপনি আবার বাসায় ইভেন শুধু অনেকে বলে অনেক ইয়েতেই দেখেছি আমি যে উনি উঠায়া দেয় না উপরে, আপনার 5 তলা 10 তলা 15 তলা 20 তলা জয়তলাই হোক, আমি আপনাকে উঠায়া সেটিং ফিটিং যা আছে সব এভরিথিং ফ্রি করে দিই। একদম ফ্রি, একদম ফ্রি। রাইট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হবে অনেক স্পেশাল, যেহেতু সামনে হচ্ছে ঈদুল আজহা। আর আমার সাথে কিন্তু আছে জীবন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দর্শক আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো জীবন ভাই, সামনে তো ঈদুল আজহা, আর ঈদুল আজহা উপলক্ষে কি থাকছে একটু বলবেন? আসলে ঈদুল আজহা উপলক্ষে সবাই কিন্তু চায় যে সবার ঘরে একটা নতুন ফ্রিজ থাক, আর সবাই স্পেশালি ভাবে সবাই চায় সবার ঘরে একটা ডিপ নিয়ে যায়। ঠিক আছে, তো আজকে আমাদের যে এটা থাকবে এটা ডিপ নিয়ে থাকবে। ডিপ নিয়ে থাকবে আজকে প্রথম। আচ্ছা, তো বন্ধুরা যেহেতু কুরবানি ঈদে কিন্তু অবশ্যই ম্যাক্সিমাম লোকের কিন্তু আসলে ফ্রিজ প্রয়োজন, সেক্ষেত্রে আসলে ভাই আসলে কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন আপনারা একটু বলুন। আসলে আমাদের এখানে আপনার সবটাই মানে ডিপ যত ফ্রিজ আছে সবটাই 21% ডিসকাউন্ট পাবেন আর প্লাস হোম ডেলিভারি ফ্রি পাবেন। একদম ফ্রি। রাইট, একদম ফ্রি। কোনো আপনার হোম ডেলিভারির জন্য কোনো টাকাই দিতে হবে না। 21% আপনি এমআরপি দেখবেন, দেখে এটা থেকে 21% নিজে ক্যালকুলেট করে আমাকে বলবেন যে ভাইয়া 21% এটা আসে, আপনি এই প্রাইস আমাকে দিয়ে যান। আপনি আবার বাসায় ইভেন শুধু অনেকে বলে অনেক ইয়েতেই দেখেছি আমি যে উনি উঠায়া দেয় না উপরে, আপনার 5 তলা 10 তলা 15 তলা 20 তলা জয়তলাই হোক, আমি আপনাকে উঠায়া সেটিং ফিটিং যা আছে সব এভরিথিং ফ্রি করে দিই। একদম ফ্রি, একদম ফ্রি। রাইট, সেটিং ফিটিং সবকিছু কিন্তু একদম ফ্রি। আরেকটা বিষয় না বললেই নাই, তো জীবন ভাই আসলে যদি সার্ভিসের ফ্যাসিলিটিটা কিভাবে দিচ্ছেন? সার্ভিসটা কি আসলে এটা ওয়ালটন এত ভালো সার্ভিস দেয় এখন, যেটা বললে আসলে বলতেই থাকবো। তারপর আমি শর্ট করে বলে দিচ্ছি, সেটা হলো ওয়ালটনে হলো 1 বছর পর্যন্ত হোম সার্ভিস ফ্রি, কম্প্রেসার গ্যারান্টি আছে 12 বছর, স্পেয়ার পার্টস আছে 4 বছর, অথরাইজ সার্ভিস আছে 5 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। এখন এইখানে মূল বিষয়টা হলো যে কোনো সমস্যা হলে আপনার, এটা তো আসলে ফ্রিজ ভাইয়া বললেই কিন্তু আপনি হাতে করে নিয়ে আসতে পারবেন না, যে হ্যান্ডব্যাগের মতো আমি হাতে করে নিয়ে আসলাম, মোবাইলের মতো হাতে করে নিয়ে আসলাম, ওকে করে নিয়ে গেলাম, এমন কিছু না। এটা খুব হেভি একটা জিনিস, বললেই আপনি নিয়ে ইজিলি ভাবে নাড়াচাড়া করা সম্ভব। এটা এখন এইটার জন্য আপনার সবচেয়ে বেটার সার্ভিস হলো আপনার বাসায় যদি যে এটা কোম্পানি লোক ওকে করে দেয়, তাহলে আপনি অবশ্যই স্যাটিসফাই। আর অল্টনের রাইট, আর অল্টনের যত ফ্রিজ আছে যে কোনো প্রবলেম হবে কোম্পানি লোক বাসায় যে আপনাকে সার্ভিস দিয়ে আসবে। বন্ধুরা আপনারা কিন্তু জেনে গেলেন অলরেডি যে আসলে সার্ভিসের নিয়ে কিন্তু অনেক সময় ঝামেলায় পড়তে হয়, সার্ভিস করে দিতে চায় না, এই ধরনের সমস্যা ওইটা সমস্যা। আর একটা বিষয় হচ্ছে যে বাসায় গিয়ে যেহেতু করে দিবে, সেক্ষেত্রে তো আর বলার কোনো অপেক্ষা থাকে না। তো জীবন ভাই আজকে প্রথম কোন কালেকশন নিয়ে শুরু করব? আজকে আমরা ফ্রিজ দেখবো। আমি এটার থেকে ছোট ফ্রিজ আছে, সেটাও আমি দেখাবো। এটা একটা সুইটেবল সাইজের ফ্রিজ। এটা হলো আপনার যে কালারটা আছে, এই কালারটা খুব রেয়ার পাওয়া যায় না। আর এটার মডেলটা হলো 1D5 GDEL LX মডেল। GDEL XX আছে, LX আছে। XX এর মধ্যে ভিতরে কোনো লাইট হবে না, LX এর মধ্যে ভিতরে একটা লাইট হবে। ওকে, এটা আমি খুলে দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হলো পুরোটাই ডিপ, এটা মোটামুটি একটা সাইজের ডিপ। আর এই যে LX এ এই লাইটটা হবে, GDEL যেটা আছে এটা এই লাইটটা হবে না। আচ্ছা, সেক্ষেত্রে কি প্রাইসের ভেরিয়েশন হয়? কিছুটা সামথিং। হ্যাঁ রাইট। আচ্ছা, তো এটা কি অবস্থা, লিটার কত লিটার বা কি অবস্থা? আমার মডেলটা হলো 1D5 GDEL LX মডেল, আর এটার লিটারটা হলো আপনার 146 লিটার। আচ্ছা, আর এটা কোম্পানি রেট হলো 27,490 টাকা। যদি আমরা 21% ডিসকাউন্ট দিই তাহলে যাবে 22,252 টাকা। আর কিছু সম্মান করা যায়? অবশ্যই, সেটা অবশ্যই আমাকে কল দিয়ে বলবে, আমি অবশ্যই সম্মানই করি। জীবন ভাই কিন্তু আসলে সবসময় কিন্তু আপনাদের জন্য আছে, ডিসকাউন্ট সবসময় দিয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের জন্য এক্সট্রা কিন্তু একটা অনার অবশ্যই করে থাকে। আচ্ছা, এরপর এই ফ্রিজটা সম্পর্কে একটু জানাবো ভাই। এই ফ্রিজটা যেটা আছে, এটা আমাদের কাছে এই কালার যেটা আছে, এই কালারটা সচরাচর খুব পাওয়া যায় না, অনেক ডিমান্ডেবল কালার। রাইট, দেখতে খুব ইউনিক একটা কালার। আর এইটার যে মডেলটা আছে, এই মডেলটা ইনশিওর করে দিচ্ছি আমি, এটা হলো 2T5 GDEL মডেলের। এটার যে লিটার, এটা হলো আপনার 205 লিটারের ফ্রিজ। 205 লিটার, রাইট। হ্যাঁ, ওকে, এটা আমরা খুলে দেখাই। ভিতরে এটা খুব সুন্দর একটা ভিতরে স্পেস আছে। এই হচ্ছে ভিতরে স্পেসটা অনেক স্পেস। এটা কিন্তু হলে আর লাইটিং সিস্টেম তো আছে অবশ্যই। আচ্ছা, প্রাইস কি হবে? এটা প্রাইসটা হলো আপনার 32,490 টাকা। যদি আমরা 21% ডিসকাউন্ট দিই তাহলে 25,452 টাকা আসবে। সেক্ষেত্রে
ডেলিভারি ফ্রি, অবভিয়াসলি ডেলিভারি ফ্রি, সার্ভিস 1 বছর ফ্রি। হ্যাঁ 1 বছর ফ্রি। ইভেন আমার সাথে যখন কেউ আইসা আমার সাথে কথা বলবে ওই ক্ষেত্রে সার্ভিসের বিষয়টা কিছুটা আছে, আমি করে দিব, অপশন আছে, হ্যাঁ এটা আমি করে দিব, রাইট। ওইটার জন্য কাস্টমার আমি কম রাখি আর না রাখি ভাইয়া, ওইটার জন্য শুধু আপনার ভিউয়ার্সের জন্য করব, ওইটার জন্য আপনার এটা অবশ্যই আপনার জন্য মানে আপনি খুশি হয়ে যাবেন। আচ্ছা, সার্ভিস কিন্তু এক্সট্রা ভাই একটা সুযোগ দিবে, চমৎকার। এটা কিন্তু গোপন রয়েছে, গোপন সার্ভিসের ফ্যাসিলিটি থাকবে ইনশাআল্লাহ। আপনার আমার এখানে যদি কেউ আসে আমি অবশ্যই তাকে এটা বলে দেন আমি আপনার প্রাইস বলবো যে হ্যাঁ ভাইয়া এটা আমি আপনাকে এরকম এক্সট্রা ফ্যাসিলিটি দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এই কমলা কালার ফ্রিজটা সম্পর্কে একটু জানাবো ভাই। এইটা আপনার যে ফ্রিজটা এটা হলো রাইট, এটা কালারটা খুব ইউনিক একটা কালার, এটা লিটারটা হলো আপনার 255 লিটারের ফ্রিজ, 255 লিটার। আর দেখেন সব ফ্রিজগুলোতে কিন্তু এইরকম যে ডিজাইনটা আছে এটা কিন্তু নাই, হ্যাঁ রাইট, এটা ডিজাইনটা খুব সুন্দর করছে, অনেক ডিজাইনটা অনেক চমৎকার করছে, রাইট। ফুল ফ্রিজটা যদি একটু দেখাই, ওয়াও কি কালার। ভিতরে কি অবস্থা ভাই দেখি? ভিতরে দেখেন হিউজ পরিমাণে স্পেস, লাইটিং সিস্টেম এটা তো আছে, আর অনেক অনেক স্পেস। এটা কতটুকু ক্যাপাসিটি, কতটুকু ভাই? এটা হলো 255 লিটার আর মডেলটা হলো 2E5 GDEL মডেল। ওকে, প্রাইস কি হবে? এটার প্রাইসটা হলো 37,990 টাকা। যদি আমরা 20% ডিসকাউন্ট দেই তাহলে আসবে আপনার 30,012 টাকা। 30,012 টাকা, 12 টাকা 12 টাকা কমায় রাখা যাবে না? 12 টাকা না, আপনার অবভিয়াসলি আপনার ভিউয়ার্সরা কল দিলে আমি অবভিয়াসলি আরো অনেক কমায় দিব, সেটা আসলে আমি বলবো না, আমি যতটুকু আমার আয়ত্তে আছে আমি করে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখন আমরা যে ফ্রিজটা দেখবো এটা হলো আপনার 1B5 মডেলের অল্টনের সবচেয়ে ছোট সাইজের কিউট মিনি একটা ফ্রিজ। এটা আচ্ছা, মিনি সাইজের, রাইট, মিনি সাইজেরটার ভিতরে দেখেন 255 লিটারের যেই কারুকাজটা ছিল এইটার মধ্যে কিন্তু এই কারুকাজটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই দেখেন চমৎকার কিন্তু সামনে একটা ডিজাইন করা আছে। আর এইটা যে কালারটা, এটা হলো 125 লিটার, 125 লিটার, রাইট। যে এটা একদম ছোট একটা ফ্রিজ চায়, যে একদম সিম্পল ভাবে উনি এটা পারচেজ, যাদের শুধুমাত্র একটু ডিবের প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, শুধু ছোটখাটো হলেও চলে, তাদের জন্য এটা অনেক বেটার হবে। এই স্পেসটা, এই হচ্ছে স্পেস, মোটামুটি অনেক কিন্তু স্পেস, রাইট। হ্যাঁ, কি অবস্থা, প্রাইস কি হবে ভাই? এটার প্রাইসটা হলো 23,400 টাকা, আর ডিসকাউন্ট দিলে আসবে 19,000 সামথিং। আচ্ছা, আবার আরো অনেক সময় কি হয় যে প্রাইসটা কিন্তু আপ ডাউন হয়, সেই ক্ষেত্রে কি হবে আসলে? এটা আপনার আসলে কি, আমাদের ওয়ালটন একটা ওয়েবসাইট আছে waltonbd.com, এটা ঢুকলে আপনি সব ফ্রিজের, যে কোনো ফ্রিজের আপনি মডেল দিবেন, রেট এসে পড়বে, এমআরপি, ওটা হলো গায়ের মূল্য। আপনাদের কেউ প্রতারিত করতে পারবে না যে এইটাকে আপনি 23,400 টাকার ফ্রিজ 25,400 টাকা ধরে আপনাকে 25% দিয়ে দিচ্ছে, 30% দিয়ে দিচ্ছে, কিন্তু আগেই কিন্তু যে আপনার থেকে এক্সট্রা বাড়াইয়া নিয়ে নিচ্ছে। ওই ক্ষেত্রে আপনি এটা যাচাই করতে পারেন যে waltonbd.com এ ঢুকলে 1B5 মডেল সার্চ করবেন, রেট ডিটেলস এভরিথিং যা আছে সব কিছু এটা চলে আসবে। সো ওই ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না। সো অরিজিনাল এমআরপি থেকে আপনাকে কত পার্সেন্টেজ দিচ্ছে সেটা কিন্তু আপনার আগে বুঝতে হবে, যে আমি আগে 2,000-3,000 বাড়াইয়া দিলাম, এরপর ওইখান থেকে আমি 25% দিলাম, ওই ক্ষেত্রে এটা আসলে পার্সেন্টেজের কোনো কাতারই পড়ে না। আচ্ছা আচ্ছা, তো জীবন ভাই এই ফ্রিজটা আসলে শোরুমে বাইরে কেন? এই ফ্রিজটা আসলে এত বড় একটা ফ্রিজ যেটা শোরুমে আমার রাখার জায়গা নাই, মানে ইউজ বড় একটা স্পেসের ফ্রিজ, অনেক বড়, রাইট। ডিপের মধ্যে ডাবল পার্টের ফ্রিজ, ডাবল ডোর যেটাকে বলে, ডাবল ডোর, রাইট। আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা পার্টে রাখা যাবে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ক্যাপাসিটি কি অবস্থা? এটা ক্যাপাসিটি হলো অল্টনের সবচেয়ে বড় ডিপ ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা, এটা হলো আপনার 300 লিটারের ফ্রিজ, 300 লিটার, মডেলটা হলো 3J0DDGL। ওকে, এটার মধ্যে কালার হয়? হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমাদের ইয়েলো কালার আছে, গোল্ডেন কালার আছে। এটা আমি ভিতরে স্পেসটা দেখাই, ভিতরে দেখেন এটা ডাবল পার্টের ইউজ করে কত স্পেস কিন্তু, আর এদিকে কিন্তু মাঝে কিন্তু পার্টিশন করা আছে, আলাদা করা আছে। এই হচ্ছে দুইটি কন্ডিশন, ওয়াও, অনেক অনেক স্পেস। ক্যাপাসিটি কি অবস্থা এটা কতটুকু? এটা হলো আপনার 300 লিটারের এটা ডিপ ফ্রিজ, 300 লিটার, রাইট। এটা অল্টনের সবচেয়ে বড়, সবচেয়ে লেটেস্ট আর ডাবল পার্টের ডিপ ফ্রিজ এটা। আর এইটার এমআরপি হচ্ছে আপনার 39,990 টাকা। যদি আমরা 21% ডিসকাউন্ট দেই ওই ক্ষেত্রে এটার রেট আসবে আপনার 32,000 সামথিং আসবে, 32,000 সামথিং, রাইট। হ্যাঁ, আর ডেলিভারি ফ্রি? ডেলিভারি ঢাকার মধ্যে অবভিয়াসলি ডেলিভারি ফ্রি, আর ডিসকাউন্ট 21%, সাথে থাকবে ডেলিভারি ফ্রি, এক্সট্রা অনার। অবশ্যই অবশ্যই, সেটা আপনার ভিউয়ারদের জন্য এক্সট্রা অনার থাকবেই। তো জীবন ভাই, যারা সরাসরি আসতে চায় একদম ইজিলি ভাবে আসলে কিভাবে আসবে একটু বলবেন? আসলে আমার শোরুম, আমি একটু এই ক্ষেত্রে একটু কথা বলি, মানে আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, ওই ক্ষেত্রে অনেকে আমার শোরুমের নাম বিক্রি করে অনেকে আশেপাশে অনেক বিজনেসের যারা আছে সেল করে। তো আবার ওইখান থেকে আমাকে কলও আসে যে ভাইয়া আপনার ভিডিও দেখে আসলাম,
অনেকজনে অন্যভাবে আমার কাছে সেল করে ফেললো। ইভেন কিছুদিন আগে একজন লোক মানে আমার ভিডিও দেখে আসছে, কিন্তু ওনার থেকে মানে একটা ফ্রিজে 4000 টাকা বেশি নিয়েছে। তো আমাকে বলার পরে আমি খুব দুঃখ প্রকাশ করছি, আর আমি ওনাদের হয়েও সরি বলছি যে আমি এক্সট্রিমলি সরি। আসলে এরকম বিজনেস যারা করে তারা আসলে বিজনেস করতে আসেনি, তারা আসলে এরকম হয়ে যায়, রাইট। আর আমি একদম ইনশিওর করে বলে দিই, আমার শোরুমটা হলো যাত্রাবাড়ি ধলপুর রোড আলকারিম হাসপাতালের সাথে, বিশাল বড় গ্রিন কালার একটা বিল্ডিং আলকারিম হাসপাতালে। এই আলকারিম হাসপাতালের সাথে HR ইলেকট্রনিক্স, আমার শোরুমের নাম HR ইলেকট্রনিক্স। তো কেউ প্রতারিত হবেন না, আসলে স্ক্রিনে নাম্বার আছে, আসবেন, এসে ফোন দিবেন, বাইরা যখন সরাসরি রিসিভ করে নিয়ে আসবে তখন কিন্তু আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না।